দেখো, কমলা খাওয়ার পর বেশিরভাগ মানুষ এর খোসাটা সরাসরি ফেলে দেয়, কিন্তু তুমি কি জানো এই সাধারণ কমলার খোসা দিয়েই তৈরি করা যায় আসলে একটা মোমবাতি। প্রথমে একটা আস্ত কমলাকে মাঝ বরাবর গোল করে কেটে নিতে হয়, তারপর চামচ দিয়ে ভেতরের অংশটাকে এমন ভাবে আলাদা করা হয় যাতে খোসাটা একদম বাটির মতো অক্ষত থাকে। এরপর নিচের অংশ থেকে কমলার কোয়াগুলো বের করে নেওয়া হয়, কিন্তু মাঝখানে সাদা অংশটা ইচ্ছে করে রেখে দেওয়া হয়, কারণ আসল ম্যাজিকটা এখানে লুকিয়ে আছে। এবার সেই খোসার ভিতরে অলিভ অয়েল ঢেলে ওই সাদা অংশটায় আগুন ধরিয়ে দিলে অবাক করা একটা ঘটনা ঘটে। আঁচটা ঠিক মোমবাতি সলতের মতো তেল শুষে নিয়ে চলতে শুরু করে, আর কয়েক সেকেন্ডের মধ্যে একটা সাধারণ কমলার খোসা বদলে যায় সুগন্ধি প্রাকৃতিক মোমবাতিতে। ভাবো তো, যেটা সবাই আবর্জনা মনে করে ফেলে দেয় সেটাই আবার ঘন্টার পর ঘন্টা আলো দিতে পারে। আর এমনই সব অবাক করা ট্রিক জানতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।